Hello guys. Hello guys. This is Shukti. So this gonna be my very first video. যাই হোক আজকের ভিডিওতে আমি একটা বই আনবক্সিং করব। সো আমার ক্লোজ পিপল যারা আছে সবাই জানে যে আই এম বিগ ফ্যান অফ আনা হুয়াং অ্যান্ড ওর রিসেন্ট একটা বই আসছে হচ্ছে দ্য ডিফেন্ডার। অনেকদিন ধরেই এটা করার কথা ছিল, কিন্তু যাই হোক পরীক্ষা টরীক্ষা সব কিছু মিলে সুযোগ হচ্ছিল না। সো হিয়ার আই অ্যাম। প্যাকেট কই ভাই? আচ্ছা, আমাকে এখানে দুইটা বুকমার্ক দিচ্ছে, যদিও ওই বুকমার্কগুলো অন্য বইয়ের, বাট ফেয়ার এনাফ, আই লাভ বুকমার্কস। The color. আমার হাত কাঁপতেছে, oh my god. আমি বই পড়া শুরু করি আমার ইন্টার পরীক্ষার পর। এর আগে ছোটোবেলায় আমি প্রচুর বই পড়তাম, বাট মাঝখানে ফর সাম রিজন আমার বই পড়ার থেকে শখ টক উঠে গেছিলো, কিন্তু আবার ইন্টারের পর বই পড়া শুরু করি অ্যান্ড সেটা আর থামা হয়নি। So, nice. Ta-da! এটা হচ্ছে বই দ্য ডিফেন্ডার, যেটা পড়ার জন্য আমি একদম চাতক পাখির মতো পুরো একটা বছর ওয়েট করছি। পড়ে গেছে। আমাকে এটার সাথে ফটো কার্ড দিছে, লুক। আর কি আছে? আর মনে হয় কিছু নাই, ফটো কার্ডগুলো সব পড়ে যাচ্ছে। সো এই হচ্ছে আমার বই। আমি ডেফিনেটলি এটা পড়বো, আর খুব তাড়াতাড়ি এটা পড়ে স্ট্রাইকার সহ এটার রিভিউ দিব। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস। বাই বাই।